গাজীপুরের উন্মুক্ত জলাশয় বাঁশবাড়ি বিল থেকে আমার নিজ হাতে ধরা পড়ল একটি খুব সুন্দর সাইজের রুই মাছের পোনা। একদম ঝকঝকা এই মাছটি ধরা পড়েছে আমার বড়শিতে। সবার প্রতি অনুরোধ রইল, এই ধরনের রুই মাছ বা বিভিন্ন ধরনের পোনা অবমুক্ত করা আছে এই বিলগুলোতে। আপনারা যারা এই ছোট পোনা মাছ পাবেন, অবশ্যই দয়া করে অনুরোধ করছি আপনারা এই মাছগুলোকে পুনরায় ছেড়ে দিবেন, কারণ একটি মাছ বড় হয়ে বিভিন্ন আপনার পরিবারের মাছের চাহিদা পূরণ করে দেবে ইনশাল্লাহ। তাই দয়া করে এই ছোট মাছগুলো ছেড়ে দিবেন, সবার প্রতি অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।